ফেসবুক স্ক্রোল করতে করতে আগের দিন রাতে আমার চোখে পড়লো একটা নো সুগার ইটিং চ্যালেঞ্জ। আর অমনি আমারও শখ জাগলো এই চ্যালেঞ্জটা করার। তাই তার পরের দিন সকাল থেকেই চ্যালেঞ্জটা শুরু করে দিলাম। তো চলো দেখি চিনি ছাড়া থাকতে গিয়ে আমার কি অবস্থা হলো। সকালে কোনো মতো বিছনা ছেড়ে উঠে ব্রাশটা করলাম, তারপর ভাবলাম ফিটনেস যখন দেখাচ্ছি তখন একটু স্টাইল মারা যাক। তাই গুনে গুনে কয়েকটা কাজু আর কিশমিশ খেলাম, কিন্তু ওতে তো পেট ভরে না। তাই তারপরেই খেলাম দুটো সেদ্ধ ডিম আর একটা কলা। তাই সকাল সকাল নিজেকে বিরাট বড় ডায়েটিশিয়ান মনে হচ্ছিল। দুপুরে আখের রস পার্সেল করে বাড়ি এনে খেলাম আর মনে মনে ভাবলাম আমি তো চিনি খাইনি, ওটা তো একদম খাঁটি ন্যাচারাল জুস। এরপর খেলাম এক থালা গরম ভাত আর মাছের তরকারি। বিকেলে প্রথমে একটা পেয়ারা খেলাম আর পেট ভরলো না বলে পরেই খেয়ে নিলাম একটা আপেল। ফল খাওয়ার পর সন্ধ্যেবেলা চায়ের বদলে বাটি ভর্তি করে চিড়ে মুড়ি আর বাদাম মাখিয়ে খেয়েছিলাম। তবে যাই বলো, এত কিছুর পরেও কিন্তু চিনি ছাড়া আমার কোনো অসুবিধা হয়নি। দেখা হচ্ছে অন্য ভিডিওতে, বাই।